আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আজকে আমরা শেয়ার করব আপনাদের সাথে আমাদের মজাদার একটা পার্টি হয়েছে, গ্রিল পার্টি। আমরা বাসাতে সব কিছু রেডি করতেছি। এগুলো হচ্ছে মাছ, ইটালিয়ান একটা মাছ, এটা গ্রিল করব। এটা রেসিপিটা শেয়ার করতেছি আপনাদের সাথে। এখানে আপনার আদা বাটা, রসুন বাটা, তারপর লবণ, এরপর কাঁচামরিচ ব্লেন্ডার করে ওইটা, এরপর আপনার যাতে ঝালটা হয় ভালো মতো ভিতরে ঢুকে, এই জন্যই আমরা কাঁচামরিচটা ব্লেন্ডার করে দিলাম। তারপর লবণ দিয়ে দিলাম। একটা কথা মনে রাখবেন, এই রেসিপিতে কখনো আপনার জিরার গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া এগুলো যায় না। এরপর তেল দিয়ে দিলাম। এরপর আপনার এটা হচ্ছে একটা সিরকা, যেটা দিলে আপনার এগুলো সহজে নষ্ট হবে না, ভিতরেও নষ্ট হবে না। এরপর এটা হচ্ছে তান্দুরি মশলা, সব জায়গায় পাওয়া যায়। এটা দিলে জালটাও হয় ভালো, আর ভিতরের কালারটাও অনেক সুন্দর হয়। মানে যখন গ্রিল করা হয় তখন কালারগুলো দেখতে অনেক ভালো লাগে। এরপর আমি একা করতেছি না, আমার জালও আছে, উনিও করতেছে। এরপর আমরা গুড় দিয়ে দিলাম, টক গুড়। আর আপনি যদি গুড় না দেন তখন লেবু দিতে পারেন, গুড়ের পরিবর্তে একটা দিলেই হয়, লেবুর রস দিই। আর এটা হচ্ছে একটা রোজমারিনো গাছের পাতা, এটা যখন আমরা মাছে দিব তখন ঘ্রাণটা অনেক সুন্দর হয়। সেমভাবে আমরা এই মুরগির মাংসগুলো করব, একদম সেমভাবে। কিন্তু মাথায় রাখতে হবে এগুলোতে কোনো জিরার গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া এগুলো যাবে না। এরপরে আমরা সেমভাবে মুরগির মাংস, তারপর গরুর মাংস দুটোই একসাথে একইভাবে করব। সবগুলো একই সাথে হয় আর কি, একই রকমভাবে। আর এগুলো আপনার আমরা যদি ধরুন আজকে করব, হয় আজকে যদি দুপুরবেলায় করি, হয় সকালবেলা, এগুলা সব মেখে ফ্রিজে রাখা ভালো। আর যদি তার আগের দিন করে রাখেন তাহলে তো আরও প্লাস পয়েন্ট, কারণ তখন মজাটা আরও ভালো হয়, আপনার মশলাগুলা ভিতরে যায়, তারপর সব মিলে অনেক ভালো হয়। দেখতে থাকুন, সেমভাবেই করা হইতেছে সবগুলা। আর আমরা এখানে শুধু নিজ ফ্যামিলি না, আমাদের সাথে আরও 2টা ফ্যামিলি থাকবে, যার কারণে আমরা অনেকগুলো করতে হইতেছে। এখন আমরা পার্কে চলে আসলাম, পার্কের ভিতর আসলাম। জুলিয়া ঘুমাইতেছে, ওকে যখন বাসার পাশে, তাই আমরা হেঁটে হেঁটে চলে আসছি। আর আমাদের মালপত্রগুলো আগেই আমার বাসু, দ্যাটস মিন আমার ভাইয়া, উনি গাড়ি করে নিয়ে আসছে, আমরা পরে আসলাম। এরপর ওখানে যাইতেছি। পার্কটা আপনার বেশি বড় না, ছোট, তারপর অনেক বড়। এমন একটা পার্ক আমাদের দেশে পাওয়াটা তো অনেক টাফ। তারপর আমরা আসলাম, পার্কের ভিতরে ঢুকতেছি, যাইতেছি। এখানে খেলার অনেক ব্যবস্থা আছে, আপনি চাইলে অনেক আইটেমের খেলা খেলতে পারেন, ফুটবল, ক্রিকেট, ব্যায়াম, বা এই এক্সট্রা অনেক কিছু আছে আপনার। এরপর আমরা আসলাম, কিন্তু আমাদের সবাই পৌঁছে গেছে আগেই। আমাদের 2 জালের লেট হয়ে গেছে আসতে আসতে, আর আমরা হাইটে আসছি, এই জন্যই। আর বাচ্চাদেরকে রেডি করতে হয়, সব মিলে অনেক কষ্ট হয়ে যায়, সময় পাওয়াটা খুব টাফ হয়ে যায়। অনেকটা হয়ে গেছে আমাদের গ্রিলগুলা, সবাই রেডি করতেছে। এই যে শিক করে দিয়ে দিছে গরু মাংসগুলা, তারপর মুরগি দিয়ে দিল।
এখানে আসি আমরা প্রায় আসি, সামারেই আসা হয় বেশি, এই জন্যই আসা হয়। গ্রিল করি, সারাদিন থাকি, সকালে আসি আমরা, যাইতে যাইতে রাতও হয়ে যায় অনেকটাই। এটা হচ্ছে বিভিন্ন আইটেমের সস তৈরি করতেছে আমার ভাইয়া, আর ভাবি ওখানে কুটা কাটা নিয়ে ভিজে সব করতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে, সব কিছু এলোমেলো হয়ে আছে। মিলে বসে বসে দেখতেছে সব, কারণ ও এরকম পরিবেশে আর যায় না, এই জন্য ওর কাছে একটু অন্যরকম লাগতেছে। আর উনি ওনার পেশা নিয়ে আসে আর সেলফি নিয়ে আসে, কীভাবে ওনাকে সুন্দর লাগবে। উনি আমাদের বিখ্যাত মামা, উনি মাছ গ্রিলটা খাইতেছে।